হাই ফ্রেন্ডস, আজ চলে এলাম আবার একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। আর এটাও রিকোয়েস্টেড ভিডিও। আর এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমার ফ্রন্ট নেক ক্র্যাক অ্যান্ড ম্যাসাজ করা। তো চলো কাজটা শুরু করা যাক।
পুরা আমার ফর্নেক ক্রাক অ্যান্ড ম্যাসাজ করে তো তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার অ্যান্ড প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলবে না। তো আজকের মতো টাটা, আবার নেক্সট দিন আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দে থেকো। টাটা।